যদি কেউ জিজ্ঞেস করে পৃথিবীর শ্রেষ্ঠ অভিনেত্রীকে, আমি তোমার নামই বলবো। আমারও যদি কেউ বলে যে পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা আমি কারে করি, আমি তোমার নামই বলবো। আজ সত্যি তোমার আমি প্রচন্ড ঘৃণা করি, ভালোবাসি না, একটুও না। মানুষ 2 ঘন্টার নাটক করতে কত সময় নেয়, আর তুমি 2টা বছর নাটক করলে, আমি বুঝলামই না। তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুভাষ বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। জানো, তুমি আমাকে চাও না জেনেও আমি তোমাকে চাই। তুমি আমাকে ভালোবাসো না জেনেও আমি তোমাকে ভালোবাসি। যেদিন জানতে পারলাম তুমি আমাকে চাও না, তুমি আমাকে ভালোবাসো না, সেদিন এরপর থেকে মনে হইতে লাগলো আমি মনে হয় দেখতে অনেক অসুন্দর, আমি মনে হয় দেখতে একটু সুন্দর না, এবং আমি মনে করতাম মনে হয় আমার চেহারা ভালো না। হ্যাঁ, আমি দেখতে খুবই খারাপ, কিন্তু সব শেষে একটা কথাই, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। আমি কখনো তোমাকে বলতে পারবো না, কখনোই না, যে তুমি আমার সাথে এমন কেমনে করলা, তুমি মানুষ হয়ে মানুষকে এমনি ঠকাইলা। তুমি আমার রক্তে মিশাচ্ছ, যা মৃত্যু আমার সাথে থাকবে। আমি চাইলে তোমাকে ছাড়তে পারবো না। তোমাকে আমি আমার প্রতিটা কষ্ট পাওয়ার কথা বললাম, তারপরও তুমি সেম কাজগুলো করেই আমাকে কষ্ট দিয়েছো। এতটা আঘাত পেলে একটি পাথরও ভেঙে যায়, আর সেই জায়গায় আমি তো একজন ক্ষুদ্র মানুষ। আমাকে সহ্য করতে পারে না, আবার সারাদিন আমারই ভিডিও দেখে। পুরনো শহরে এমন কোনো পিছুটান রেখে এসো না যার জন্য তোমাকে সারা জীবন কষ্ট পেতে হয়। একটা কথা মনে রাখবে, অতীত নিয়ে কখনো পড়ে থাকতে হয় না, ভবিষ্যৎ নিয়ে ভাবো। যদি সেটা না পারো, বর্তমান নিয়ে থাকো, তবু অতীত নয়। আমার পরম সৌভাগ্য যে তুমি আমার সাথে টাইম পাস করেছিলে। থ্যাংক ইউ সো মাচ। তোমার এই করুণার কথা আমি না আজীবন মনে রাখবো। বোকাচোদা হওয়ার তো অনেক রাস্তাই ছিল, কিন্তু আমি সেই ঘুরে ফিরে প্রেমটাকেই বেছে নিয়েছি। নির্লজ্জ সরকার, উলঙ্গ প্রশাসন, বিভস্ত্র স্বাধীনতা নগ্ন সমাজ, বিভন্ন মানবতা লজ্জিত বাংলাদেশ। এরকম দেশকে আমরা চেয়েছিলাম? ভাই, ঘরে তো তোমাদেরও মা বোন আছে, তো কিভাবে পারো ছোট্ট একটি শিশুর সাথে এরকম অবিচার করতে? বুক কাঁপে না? 2 বার স্বাধীনতা পাওয়া দেশে 2-3-78টার বেশি ধর্ষণ। শোনা গেল হাজার হাজার মায়ের কোল খালি হয়েছিল এই দেশটাকে আরেকবার স্বাধীন করার জন্য। হাজার হাজার মায়ের কোল খালি করে কি আমরা এই সোনার বাংলাদেশে চেয়েছিলাম? আমার কখনোই কেউ ছিল না, কেউ নেই, কেউ থাকেনি। আমার আপন যেন কেবলই একাকিত্ব আর প্রিয় মানুষদের স্মৃতি। ছেড়ে যাওয়া মানুষদের উপর আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। আমি মানুষটা ভীষণ সাধারণ। আমাকে চাইলেই ছেড়ে যাওয়া যায়, ভুলে যাওয়া যায়, ঘৃণা করা যায়। আমি কারো জীবনে আহামরি কোনো অধ্যায় নই। আমাকে না হয় বোকা বানাইলা, কিন্তু বিধাতার কাছে আমার চোখের পানির হিসাব কিভাবে দিবা? আমাকে আর কিছুই কইরে না। নারী কখনো তার শখের পুরুষটাকে ছাড়তে চায় না। শখের পুরুষ যখন সবার হয়, শখের পুরুষ যখন আঘাত দিয়ে কথা বলতে শুরু করে, নারী তখন শখের পুরুষকে ছাড়তে বাধ্য। তুমি শুধু আমার হাসতেই দেখছো, মনের ভিতর থাকা হাহাকারটা দেখো নাই। এটুকু জানি, যেরকম সিচুয়েশনই আসুক সেটা হাসি মুখে পার করতে হবে। আমার কাছে হাসিটা খুব বড় একটা শক্তি, তো সেটার জন্য যারা সহজে প্রেম করে না, কাউকে ইজিলি পছন্দ করে না, কারোর সাথে তেমন কথা বলতে চায় না,
দেখবেন তারাই এমন একজনের পাল্লায় পড়বে যে কিনা তাদের কপালই নেই। তোমার ওই ভয়ঙ্কর নিষ্পাপ চেহারা আমাকে ভীষণ মাতাল করেছে। আমি ভুলে গিয়েছি দুঃখের সাথে ছিল যত ঘনিষ্ঠতা। দুঃখ আমাকে স্পর্শ করতে পারবে না, তুমি আমার হলে প্রিয়তমা। ভয় পেও না, পুরা দুনিয়া তোমাকে ছেড়ে গেল, আমি তোমাকে ছাড়বো না, তুমি আমার। কেমন জানি হয়ে গেলাম, না তোমায় পেলাম না অন্য কারো হতে পারলাম। আমি তোমাকে চাইতে চাইতেই বরবাদ হয়ে গেলাম। সে আমারে তোমাদের দেওয়া দুঃখগুলো আমার জীবনের সর্বশ্রেষ্ঠ শিক্ষা হে প্রিয় মানুষেরা। অন্যথায় আমার এখন দুঃখ একটাই, যে আমার কোনো দুঃখ নাই। যে পাত্তা দেয় তাকে পাত্তা না দিয়ে, যে পাত্তা দেয় না তাকে পাত্তা দিয়ে, তার কাছে পাত্তা না পেয়ে বেপাত্তা আমি। নিজেকে ব্যস্ত রেখেও দেখলাম তোমাকে মনে পড়বে। তোমরা ভালোবাসার কথা বলো, আমি তো আমার বন্ধুত্বেও ঠকেছি। তার সাথে আমি 3 বছর ছিলাম, তার শূন্য পকেট আমি ছিলাম, কিন্তু যখন সে মানে একটু উপরে উঠে গেছে তখনই সে আমার হাত ছড়ে চলে গেছে। যদি একটা মানুষ বুঝে যে তাকে আমি ভালোবাসি, সে তখনই ছেড়ে চলে যায়। না, অভিশাপ দিব না, সে হয়তো আমার থেকে ভালো মানুষ পাইছে তাই আর কি চলে গেছে। তোমার কথা ভেবে মন খারাপ হলে দুনিয়ার কোন সুখই আমার হাসাইতে পারে না। বিশ্বাস করো, আমি একবার স্তব্ধ হয়ে যাই, মানে আমার নিঃশ্বাস চলে না, এরকম একটা জিনিস আমি অনুভব করি। তাহলে একবার বুঝা নাও আমি তোমারে কতটা ভালোবাসি। থাকবি তো আমার সঙ্গে সারা জীবন, থাকবি তো? তোমার কথা ভেবে মন খারাপ হলে দুনিয়ার কোন সুখই আমার হাসাইতে পারে না। বিশ্বাস করো, আমি একবার স্তব্ধ হয়ে যাই, মানে আমার নিঃশ্বাস চলে না, এরকম একটা জিনিস আমি অনুভব করি। তাহলে একবার বুঝা। যেদিন আমি থাকি না ওই দিন বুঝবা। আমি তোমার লাইফ থেকে চলে গেলে তোমার বাচ্চা মেয়েগুলো মিস করবা, আমি তোমার যে কল দিতাম ওগুলো মিস করবা।